হ্যাঁ হ্যালো হোয়াটসঅ্যাপ, ওয়েলকাম টু নিউ ব্লগ। সকালে ঘুম থেকে উঠলাম, নামাজ পড়ে আসলাম, জুমার নামাজ। এখন বাসায় এসে দেখি গ্যাস শেষ। 2টা বোতল নিয়ে নিলাম, যাচ্ছে এখন গ্যাস ওগুলো চেঞ্জ করে নিয়ে আসবো, নতুন নিয়ে আসবো, এগুলো দিব, নতুন নেবো 2টা। আজকে ওয়েদারটা খুব ভালো, আমার থেকে ভালো লাগে এরকম মেঘলা মেঘলা ওয়েদার। দেখুন মেঘলা মেঘলা ওয়েদার ভালোই লাগে। ওকে, যাচ্ছি আমি। শীতকালে গাড়ি স্টার্ট দেওয়ার পর অনেকক্ষণ সময় লাগে গাড়িটা একটু হট হতে, টেম্পারেচার একটু উপরে উঠতে। টেম্পারেচার যদি না উঠে উপরে, এভাবে গাড়ি চালানো যায় না, সমস্যা হয়ে পড়ে, একটু সময় লাগবে। গরমকালে 2 মিনিটের মধ্যে সমস্যা না হয়ে যায়, রেডি হয়ে যায়, কিন্তু শীতকালে মিনিমাম 15 মিনিট অপেক্ষা করতে হয়। তো 15 মিনিট অপেক্ষা করছে। এই যে টেম্পারেচার একদম নিচে, এইখানে এটা কমপক্ষে মিডিয়াম আসতে হবে, এখানে আসতে হবে। তো বন্ধুরা, কালো চশমা হয়ে কেমন লাগছে একটু জানাবেন কমেন্ট করে। কেমন আমাকে একদম হিরোর মতো লাগছে, আমাকে জানাবেন কেমন। এখন গ্যাস ঠিক আছে। এটাই হচ্ছে গ্যাসের দোকান। দিলাম আর নিলাম, নট এ সিঙ্গেল মিনিট। এখানে কাজ সব ফাস্ট, নিয়ে নিলাম গাড়িতে। এটা ওই পার্কটা, যে পার্কে আমি হাঁটি প্রতিদিন রাতে, আমার বাসা থেকে কাছাকাছি। বৃষ্টি হয়েছিল রিয়াদে, কিছু পানি এখনো আছে। আজকেও মেঘলা, আজকেও সম্ভাবনা আছে বৃষ্টি হওয়ার, আজকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতেছে। কারো যদি ক্ষুধা লাগে আমাকে বলতে পারেন, এই যে শর্মাটা দিয়ে দিবেন থেকে। ফাইনালি রিচ এট হোম। গ্যাসের বোতলগুলো নামিয়ে নিই, পানি শেষ। আর এখানে কফি বন্ধ করে দেই যেহেতু শেষ। এই যে কফি, এখানে কফি শেষ। দেখি কফিগুলো কেমন হয়েছে। এই যে কফি, এই যে কালার কফি, সুন্দর স্মোকি ব্ল্যাক কফি ইজ রেডি। এক কাপ পানি দিয়েছে, 1 কাপে বের হয়েছে, পানি কম আসেনি। দারুণ। সুইচটা বন্ধ করে দেই, এটা পরে পরিষ্কার করে দিতে হবে, ওগুলোকে পরিষ্কার করে নেব। দারুণ ব্ল্যাক কফি হয়েছে। তো কফি খাওয়ার পরে এখন একটু বের হবো, কাজ আছে, দেখি কাজটা সারি আসে। কাপড়ও দিতে হবে লন্ড্রিতে, কাপড়ও জমে গেছে অনেক। একটু ফ্রি আছে, শুক্রবার একটু ফ্রি থাকা যায়, দেওয়া যায়, কাজগুলো করা যায়। বাকিগুলো কাজ থাকে সপ্তাহে মিলে, সবগুলো শুক্রবারে সারি আর কি। তো দেখা যাক, গাড়ি স্টার্ট করলাম, লন্ড্রিতে কাপড় দিয়ে তারপর একটু কাজ আছে, কাজ করতে যাবো।